আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান লাকিসওয়াল চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বুটের ডাল দিয়ে মুরগির মাংস রেসিপি। তো চলেন বেশি কথা না বলে শুরু করি। আমি কিছুটা বুটের ডাল অনেকক্ষণ 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। রেখে সেটাকে এখন আমি প্রেসার কুকারে সিদ্ধ হইতে দিব। কিছুটা পানি দিয়ে আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে দেব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। আর এবার আমি কিছুটা মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা ডালের সাথে আবার বেশি বড়টা ভালো লাগে না, এই কারণে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এক পাশে আমার বুটের ডাল সিদ্ধ হচ্ছে, আমি আরেক পাশে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এটার ভিতরে এখন কিছুটা পেঁয়াজ আর রসুন আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এটার ভিতরে আমি রসুন, পেঁয়াজ, আদা, জিরা এগুলা ব্লেন্ডার করা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এখন এটার ভিতরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়েছি হলুদ, তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আসলে আমি কোনো কিছুরই পরিমাপ বলে দেব না। আসলে আমার পরিমাপে আপনারা সবাই রান্না করবেন না, এই কারণে আপনারা যার যার পরিমাপ মতো আপনারা সব কিছু দিয়ে নেবেন আর আমার রেসিপিটা শুধু ফলো করবেন। আমি কোনো কিছুরই পরিমাপ দিচ্ছি না। আর ইনশাল্লাহ আমার মনে হয় এভাবে যদি আপনারা রান্না করে খান আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি যেই মাংসটা রেখেছিলাম সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটার ভিতর একটু পানি দিয়ে এটা ঢেকে রাখবো। এটা হালকা একটু সিদ্ধ করে নিব। আর আসল কথা, আমি একটু অসুস্থ, একটু বলতে আমি ভালোই অসুস্থ। এই কারণে হয়তো বা আমার ভয়েস ওভার আজকে একটু অন্যরকম শোনা যাইতে পারে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না আর আমার জন্য দোয়া করবেন। আর আমার মেয়েটাও অনেক বেশি অসুস্থ, তাই আপনাদের কাছে আশা করব আপনারা আমার জন্য, আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। এই যে আমার ডালটাও ফুটে গিয়েছে। আমি প্রেসার কুকারে দিয়েছিলাম, এই কারণে হয় তাড়াতাড়ি ফুটে গেছে। আর আমার মাংসটাও এদিকে কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা মাংসের ভিতরে এখন দিয়ে দিব। দিয়ে আমি আবার ডাল আর মাংসটা যখন দেখবেন আপনারা মাংসটায় তেল উঠে গিয়েছে, তেল ভাসতেছে, মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আপনারা ডালটা দিয়ে দিবেন। আমি ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলতো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। যেহেতু আমার ডালটা এমনিতেই অনেক বেশি ফুটে গেছে, এই কারণে বেশি আর ডালটা গলাবো না, এই কারণে বেশি যাতে ভেঙে না যায়, এই কারণে আমি আলতো করে নাড়া দিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়া দিয়ে আমি এটা আবার অল্প কিছুক্ষণের জন্য একটু ঢেকে একটু কষিয়ে নেব, যাতে ডালটার ভিতরে মশলাটা যায় আর খেতে ভালো লাগে। এই যে আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এটার ভিতরে হালকা পরিমাপ মতো অল্প একটু পানি দিয়ে নিব, যাতে আমি হালকা ঝোল রাখতে পারি, তাই আর কি আমি আমার পরিমাপ মতো হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে আমার প্রায় ডালটা হয়ে যাওয়ার কাছাকাছি। এখন আপনারা লবণটা দেখে, যদি আপনাদের এটার ভিতরে লবণ প্রয়োজন হয় তাহলে আবার একটু দিয়ে নেবেন। আমার লবণটা একটু কম হয়েছিল,
এখানে আমি আবার একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আর এখন হলো আমি গরম মশলা আর জিরা গুঁড়া এটার ভিতরে দিয়ে দিব। গরম মশলা জিরা গুঁড়া দিয়ে আর অল্প কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে পরিবেশন করব। তো আপনাদের যদি সবার ভালো লাগে আমারকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।